ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। আগামীকাল থেকেই উপকূলীয় জেলাগুলিতে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে এই ঘূর্ণিঝড় এবং ১১০ কিলোমিটার গতিবেগে অন্ধ্র উপকূলে কিন্তু এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে প্রবল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং অন্যান্য জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। তো আগামী মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই ৩ দিন কিন্তু বৃষ্টিপাতের খুবই সতর্কতা রয়েছে। গত কয়েকদিন আগে কলকাতায় যেভাবে বৃষ্টিপাত হলো এবং তাতে যে কলকাতা জলমগ্ন হলো, তো সেই বিষয়টার দিকে খেয়াল রেখে অবশ্যই সতর্ক থাকবেন।